আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। এই দৌলিহাট মির্গোদা রাস্তা মেরামতি কাজ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। এই দীর্ঘদিন ধরে রাস্তার এই বেহাল দশা হয়েছে কেন? সরকার তুমি জবাব দাও, জবাব ও দীর্ঘদিন ধরে ঠিকরাটু নির্গত রাস্তা বেহাল দশা রয়েছে কেন? সরকার তুমি জবাব দাও, জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে, তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, তোমায় দিতে হবে। ওই মেঘলা থেকে ঠিকরা পর্যন্ত যে রাস্তা বেহাল দশা হয়েছে তার হিসাব চাই, হিসাব দাও, হিসাব চাই, হিসাব দাও। এই জনগণকে এরকম ঠকানোর কারণটা কি? সরকার তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আপনারা দেখুন, আপনারা নিজে দেখতে পাবেন, মানে একটা যদি লরি আসে কিংবা বাস গাড়ি আসে, তার সাইড দিয়ে যদি কোনো মোটর বাইক যায় তাহলে সে হয়তো পাল্টি করে যাবে। এইরকম একটা সিচুয়েশন দিনের পর দিন। এই রাস্তা দেখুন, দিনের পর দিন অ্যাক্সিডেন্টে ভরপুর হচ্ছে। 14 কোটি টাকা অনুমোদন হয়েছে, সে টাকা কোথায় গেল? আপনারা শুনুন, সেটা তো আমরা তো খুঁজছি, আর আমরা তো সেটাই হিসাব চাই যে 14 কোটি পাস হয়েছে।